যমুনা পুলিনে যখন সিদাম সুদাম নাম সুদাম মধুমঙ্গল বটু যত ছিলেন সখাগণ তাদের প্রত্যেককে সঙ্গে করে নিয়ে আমার অনাদির আদি গোবিন্দ ভাগ্যবতী যমুনা তীরীর আলোকিত করে খেলা আরম্ভ করেছে আর এদিকে খেলতে খেলতে লক্ষ্য করে দেখলেন তার যে নবলক্ষ ধনুবর্ষ তার যে দাদশগণ তাদের কাউকে দেখতে পেলেন না গোবিন্দ আমার চিন্তিত হয়ে ধ্যানযোগে জানতে পারলেন বৃক্ষের আড়ালে কেউ দাঁড়িয়ে আছে কি দেখছেন বৃক্ষের আড়াল থেকে দেখছেন চতুরানন ব্রহ্মা দেখেই চমকে উঠলেন একই ভগবানের তো এগুলো স্বভাব হতে পারে না আরে ভগবান কখনো রাখালদের কাঁধে করে বয় আবার কি দেখলেন গোবিন্দের প্রিয় সখা শ্রীরাম বন থেকে একটি ফল কুড়িয়ে এনেছে ফলটি কুড়িয়ে এনে আগে এঠো করে উচ্ছিষ্ট করে ভাই কানাইয়ের কাছে গেলেন কাকা কানাই এই ফলটি কি মিষ্টি খেয়ে দেখ না ভাই সক্ষ প্রেমে বিবর হয়ে সেই রাখাল গণের এঠো ফলটিকে যেই না বদনে দেবেন বাবা চতুরানন ব্রহ্মা বৃক্ষের আড়াল থেকে দেখে বললেন ছি ছি আরে যিনি ভগবান হবেন সে কখনো রাখাল গণের এঠো ফল ভক্ষণ করতে পারে আরে গাছে বসে বসে একটি মুরুলি বাজিয়ে কতগুলি কুলবধু কুলের কুলবধু তাদের এই চিতটাকে চুরি করতে পারে সরই সর্ব স্বয়ং ভগবান ভগবানের সম্পূর্ণ রূপ আছে ভগবানের সম্পূর্ণ গুণ আছে কিন্তু ক্রিয়াকলাপগুলো মোটেই ভগবানের নয় আমি বিশ্বাস করি না তুমি কেমন ভগবান তাই আমি তোমায় পরীক্ষা করব কি দিয়ে পরীক্ষা করবে না তোমার যে নবলক্ষ ধনুবর্ষ দ্বাদশ রাখাল গণগুলোকে আমি হরণ করব তাই করলেন মা ভগবান ভগবানের যত নবলক্ষ ধেনু দ্বাদশ রাখালগণ তার থেকে প্রত্যেককে হরণ করলেন চতুরানন ব্রহ্মা মায়া নিদ্রায় নির্দিত করে যখন শূন্য মার্গের উপর দিকে নিয়ে যাচ্ছে ভগবান খুঁজে চমকে উঠলেন মনে মনে চিন্তা করলেন ব্রহ্মা ভগবানকে চিনতে চাও ভগবানকে জানতে চাও ভগবানকে জানবার জন্য আর কোনো রাস্তা খুঁজে পেলে না শেষ পর্যন্ত তুমি আমার গরু চুরি করলে ওগো ব্রহ্মা গরু চুরি করে তুমি কি করেছো জানো যবনের মতো কাজ করেছো এর জন্য তোমাকে শাস্তি পেতে হবে একবার তোমার জন্ম হয়েছিল হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ হয়ে আবার তোমাকে জন্ম নিতে হবে জন্ম হবে মর্তে যবনের অন্নে প্রতিপালিত হবে তোমার দেহ গরু চুরির অপরাধের জন্য তোমাকে ওই বাইশ বাজারে বেত্তা হাত কেন্দ্র আচার খেয়ে বললেন গোবিন্দের শ্রীপাদ বলো হে দয়া আমি অপরাধ করে ফেলেছি তোমার চরণে ব্রহ্মা ভগবানকে চিনবার জন্য রাস্তা খুঁজে পেলে না বেশ আমি তো তোমাকে ইঙ্গিত করেছিলাম গো তুমি আমার ইঙ্গিতটা বুঝতে পারলে না একবার নয় দুবার নয় তিনবার নয় চারবার নয় তুমি আমার আটবার ধরে গরু চুরি করলে ওগো ব্রহ্মা গরু চুরি করে তুমি কি কাজ করেছো জানো জঘন্যতম কাজ করলো তুমি মুক্তি পাবে তবে আজ না শোনো ব্রহ্মা যদি ওই গরু চুরির অপরাধের জন্য তোমাকে ২২ বাজারে বেত্রা ঘাত খেতে হবে হে প্রভু তুমি যেগুলো তাতে আবার কোনো দুঃখ নেই প্রভু তুমি আমাকে যে কুলে পাঠাও তাতে আমার কোনো দুঃখ নেই তবে তুমি বলো প্রভু কবে তুমি তোমার চরণে আমায় ঠাই দেবে ব্রহ্মা তুমি খুব চতুর তাই না ব্রহ্মা মানে যে কুলেই তোমায় পাঠায় তোমার সঙ্গে আমাকেও যেতে হবে তথাস্তু ব্রহ্মা তাই হবে তোমার মনোবাঞ্ছা অবশ্যই পূর্ণ হবে তবে আজ নয় কবে জানো যেদিন আমার
এই কালো বরণটা থাকবে না শুদ্ধ গৌরাঙ্গ রূপে জন্ম গ্রহণ করব শ্রীধাম নবদ্বীপের বুকে নাম প্রেমে জগৎকে মাতিয়ে তুলব সেই দিন যদি তুমি আমার এই নামকে আশ্রয় করে থাকতে পারো সেই দিন তুমি মুক্তি পাবে সেই দিন কবে জানো শুদ্ধ গৌরী সুধীর মঙ্গল গঙ্গা তীরে সমত ভব যেদিন আমার এই কালো বরণটা থাকবে না শুদ্ধ গৌরাঙ্গ রূপে জন্মগ্রহণ করব শ্রীধাম নবদ্বীপের বুকে সেদিন যদি তুমি আমার নামটাকে আশ্রয় করে থাকতে পারো ব্রহ্মা সেই দিন তুমি মুক্তি পাবে স্বয়ং ব্রহ্মা মা অভিশপ্ত হয়ে জন্মগ্রহণ করলেন কোথায় খুলনা জেলার বুড়নগামী 1372 শতকে যখন তিনি জন্মগ্রহণ করলেন পিতা মাতা দুইজনেই মারা গেছেন অসহায় শিশুটির আপন বলতে কেউ রইল না খালি ঘরের মধ্যে হাত পা নেড়ে চেড়ে কাঁদছে আচ্ছা মায়েরা আমার মায়েদের কাছে প্রশ্ন না জিজ্ঞাসা করছি আচ্ছা বলুন তো বাচ্চা শিশু যখন কাঁদে তখন কি বলে কাঁদে আরে ওয়া ওয়া বলে কাঁদে তো বৈষ্ণব কবি বললেন না আমি ওর কান্নার মাঝে এমন একটা স্বর শুনতে পাচ্ছি ও যেন কেঁদে কেঁদে বলতে চাইছে কি জানো মা মা বলি শিশু কাঁদিতে লাগিল কিন্তু যে খাই চিনি তার যোগান চিন্তা মনে নিতাই গৌর হরি বল হরি বল ওই বাচ্চা শিশুটি যখন ওয়া ওয়া বলে কাঁদছেন পাশের গ্রামের
হাবিব উল্লাহ মিয়া তিনি ছিলেন মুসলমান মুসলমান তিনি ব্যবসা করে ওই পথ দিয়ে যাচ্ছিলেন যেতে যেতে বাচ্চা শিশু শুনতে পেয়ে কান্না শুনতে পেয়ে থমকে দাঁড়ালেন কে গো কেউ ধরছ না কেন ছেলেটাকে সেই থেকে ওয়া ওয়া বলে কেঁদে চলেছে এক পা দুপা করতে করতে বাড়ির সামনে গেলেন বাড়ির সামনে গিয়ে কি দেখলেন দরজা বন্ধ অথচ কান্নার আওয়াজ হাবিব উল্লাহ মিয়া বাইরে থেকে ডাক দিলেন কে আছেন বাড়িতে বাড়িতে কে আছেন কত করে ডাকা ডাকি করলেন চেঁচামেচি করলেন কেউ শুনতে পেল না কারণ বাড়িতে তো কেউ নেই হাবিব উল্লাহ মিয়া যেই ধাক্কা মেরে দরজাটা খুলেছে আশ্চর্য কি জানেন সেই শিশুটি কান্না বন্ধ করে দিয়ে হাত দুখানি বাড়িয়ে দিল হাবিব উল্লাহ মিয়ার দেখে খুব কষ্ট হলো আরে ফুটফুটে ছেলে বুঝেছি এর পিতামাতা কেউ নেই আমি কি করব খুলে নিলেন খুলে গিয়ে পাড়া প্রতিবেশীদের কাছে গিয়ে বললেন অগো শুনছো এই ছেলেটি তোমাদের ছেলে তোমরা ছেলেটাকে নাও না পাড়া প্রতিবেশী বললেন না না আমরা কি কোনো পাপ করেছি এই দেখো তার পিতামাতা পাপ করেছিল একসঙ্গে মরণে গেছে কিন্তু আমরাও ছেলেটাকে নিয়ে যাব নিতে যাব যে ছেলেটা জন্মাবার সঙ্গে সঙ্গে ওর মাকে খেয়েছে বাবাকে খেয়েছে এমন অলক্ষণী ছেলে আমরা কেউ নিতে পারব না হাবিব উল্লাহ মিয়া মনে মনে চিন্তা করলেন আল্লাহ যা করেন মঙ্গলের জন্যই করেন আমার তো ছেলে নেই আমার একমাত্র মেয়ে সাকিনা আমি একে আমার ঘরে নিয়ে যাব আমাকে আব্বা জাহান বলে রাখবে তাই শান্ত করা চল করে নিয়ে গেলেন তার বাড়িতে চিৎকার করে বাইরে থেকে ডাক্তার আম্মু বললেন বিবি যা আরে ও বিবি যা দেখে যা কাকে এনেছি দেখে যা চেঁচামেচি করছো কেন চিৎকার করছো কেন বললেন বিবি যান তুই আল্লাহর কাছে কতদিন দোয়া করেছিস আল্লাহ একটি আমাদের সন্তান দাও দেখ আল্লাহ আমাদের কথা শুনেছে ছেলেটিকে পেলে কত বেশি দূরে নয় ওই কেড়াগাছি গ্রামে জানিস বিবি যান ওর পিতামাতা কেউ নেই তাই অসহায় শিশুটিকে আমি নিয়ে এলাম তুই ওকে নি তুই ওকে মানুষ কর ওর নাম কি রাখবি বিবি জাহান যে ছেলেটা জন্মামার সঙ্গে সঙ্গে ওর মাকে হারিয়েছে বাবাকে হারিয়েছে আজ থেকে আমি ওর নাম রাখলাম পিতামাতা হারানো ছেলের নাম আরবি শব্দ অনুযায়ী হারে পিতামাতা হারানো ছেলের নাম হলো হারিস স্বয়ং ব্রহ্মা অভিশপ্ত হয়ে জন্মগ্রহণ খুলনা জেলায় নিতাই গৌর হরি বল হরি বল তাই পদকর্তা মহাজন বললেন ব্রহ্মা যেমন ভগবানকে চিনতে পারলো না তেমনি হে মানবকুল তোমরাও যদি গৌর হরিকে চিনতে না পারো তাহলে তোমাদের কোনো দাম নাই কেন জানো বেদ বিদ্যা দহু কিছু নাহি জানো তো বেদ বিদ্যা দহু কিছু নাহি জানো তো বেদ বিদ্যা দহু কিছু নাহি জানোই বেদ বিদ্যা দহু কিছু নাহি জানো তো সে যদি গৌরাঙ্গে পরেশান এই ভব পা সে যদি গৌরাঙ্গ করেশা ভব পা সে যদি গৌরাঙ্গ করেশা ভব পা সে যদি গৌরাঙ্গ করেশা ভব পা তাকু নয়ন আনন্দেতে ভনে সেই তো সকলি জানে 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 সর্বসিদ্ধি কর তালে তার কর তার হরি বল হরি বল হরি বল সর্বসিদ্ধি কর তালে তার ভব পা সর্বসিদ্ধি কর তালে তার এ ভব পা সর্বসিদ্ধি কর তালে তার ভব পা আমার হলো না রে হলো
সর্বসিদ্ধি সার করে হলো নারী সর্বসিদ্ধি সার করে হলো নারী ঠাকুর নয়ন নন্দেতে মনে সেই তো সকলি জানে নয়ন নন্দেতে মনে সেই তো সকলি জানে নয়ন নন্দেতে মনে সেই তো সকলি জানে সর্বসিদ্ধি করতলে তার হরি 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 বল সর্বসিদ্ধি করতলে তার ভবপা সর্বসিদ্ধি করতলে তার ভব অবনি ভজ ভজ নিতাই ভজ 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 গৌর প্রলে ব্রজ যাবি ভজ ভজ নিতাই ভজ আমারি গৌর মিলিব ব্রজে যাবে ভজ ভজ নিতাই ভজ হরি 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 বল হরি বল ঠাকুর নয়নানন্দিতে ভনি সেই তো সকলি জানে সর্বসিদ্ধি কর তালে তার